আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়েলকাম টু মাই চ্যানেল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, নয়ন একাডেমিতে তোমাদের স্বাগতম জানাচ্ছি। তোমাদের ধারাবাহিক ক্লাসের আজকে কানেক্টর যে ক্লাস, আমি ধারাবাহিকভাবে যে ক্লাসগুলো নিচ্ছি, আজকে পঞ্চম ক্লাস এবং শেষ ক্লাস। আমি তোমাদের জন্য কানেক্টরস বা লিঙ্কার্স, যারা এসএসসি এইচএসসি পরীক্ষার্থী যারা তোমরা আছো, তাদের জন্য আমি 5টি ক্লাসে বিভক্ত করেছি এবং 57টি রুলস পর্যাপ্ত উদাহরণ সহ আমি তোমাদের জন্য রেখেছি। প্রত্যেকটা রুলসে মিনিমাম 5টা পর্যন্ত রুলস আমি তোমাদের জন্য রেখেছি, যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো এবং তোমার পড়াশোনা যাতে তোমাদের সহজ হয়। তো আমি যে কটা রুলস তোমাদের এই কানেক্টরসের উপর যে রুলসগুলো আমি তোমাদের জন্য নিয়ে আসছি, সেগুলো তোমাদের জন্য এর বাইরে আশা করি এসএসসি বা এইচএসসি পরীক্ষায় আসবে না। আমার বিগত দিনের অভিজ্ঞতার কালকে আমি তোমাদেরকে যেটা জানতে চাই। তো আমরা সরাসরি ক্লাসে যাব। সেখানে যাওয়ার আগে আমি তোমাদের অনুরোধ করতে চাই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশের যে নোটিফিকেশান বেলটা আছে সেটাকে অল করে দিবে, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তুমি সবার আগে পেয়ে যাও। আর আমি এই চ্যানেল থেকে সাধারণত সপ্তাহে মিনিমাম 2টি ভিডিও দেওয়ার চেষ্টা করি। এখান থেকে বিভিন্ন ধরনের এডুকেশনাল ভিডিও, তোমরা ইংলিশের ল্যাঙ্গুয়েজের যত ধরনের শর্টকাট ইংলিশ ল্যাঙ্গুয়েজ গ্রামার ভিডিও পেয়ে যাবে। তো চলো আমরা আমাদের ক্লাসে চলে যাই। আমরা আজকে 48 নাম্বার রুলস আমরা আলোচনা করব। আমরা এর আগে আমরা 47 হোয়েন এভার, হুই এভার, এগুলো আমরা আলোচনা করেছিলাম, যে দ্যাট, এগুলো আলোচনা করেছিলাম। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে হোয়ার ইভার, যেখানেই হোক। হোয়ার মানে প্লেস আর ইভার মানে যেখানেই হোক। অনির্ধারিত বা অজ্ঞাত স্থানকে প্রকাশ করতে এই কানেক্টরস বা লিঙ্কেজটি প্রকাশ করে। সাধারণত অনির্ধারিত বা অজ্ঞাত কোনো সেন্টেন্সের মধ্যে যদি প্রকাশ করে স্থান বোঝায়, সেই ক্ষেত্রে আমরা বোঝাইতে পারবো। যেন হি গোজ ফর হেল্প, নো বডি হেল্পস হিম, মানে হি গোজ ফর হেল্প, সে সাহায্যের জন্য গিয়েছিল, নো বডি হেল্পস হিম, কেউ তাকে সাহায্য করে নাই। এর সাথে আমরা এই হোয়ার এভার হি গোজ ফর হেল্প, সে যেখানেই গিয়েছিল কেউই তাকে সাহায্য করে নাই। 2 নম্বরটা দেখো, হোয়ার এভার ইউ গো আই উইল অলওয়েজ বি উইথ ইউ, তুমি যেখানেই যাও না কেন আমি সবসময় তোমার সাথে থাকবো। আমি আশা করি তোমরা হয়তো এই হোয়ার এভার বিষয়টা তুমি বুঝতে পারছো। যেখানেই হোক এই বাংলা অর্থ প্রকাশ করার ক্ষেত্রে সাধারণত এই লিঙ্ক আসটি ব্যবহার হবে। এবার চলে আসি আমরা সিন্স, অ্যাজ, বিকজ অফ, ফর, অন অ্যাকাউন্ট অফ, ডিউ টু, ওয়িং টু, এই ক্লোজগুলো সাধারণত আমরা তোমাদের কমপ্লিটিং সেন্টেন্স এবং রাইট ফর্ম ভার্বে, আমি এটার খুব গুরুত্বপূর্ণ ক্লাস আমি নিয়েছিলাম। তোমরা যারা আমার রাইট ফর্ম ভার্ব বা কমপ্লিটিং সেন্টেন্সের ক্লাসগুলো করো নাই, অবশ্যই করে আসবে, যাতে তোমাদের উপকার হবে। আমি আশা করি তোমাদের জন্য সহজ হবে, এই জন্যই আমি ক্লাসটা করে আসতে বলতেছি। আর তোমাদের এখানে ক্লাসটা একটু সহজ হওয়ার জন্য একটু বড় করে দিচ্ছি স্ক্রিনটা। দেখো, সিন্স, অ্যাজ থেকে শুরু করে ওয়িং টু পর্যন্ত, এই কারণে, যেহেতু বা কারণে প্রকাশক বাংলা অর্থ প্রকাশ করার ক্ষেত্রে এই অ্যাজ, সিন্স, বিকজ অফ, ফর, অন অ্যাকাউন্ট অফ, ডিউ টু, ওয়িং টু, এই কানেক্টরস বা লিঙ্কার্সগুলো ব্যবহার হয়ে থাকে। যেমন আই কুড নট গো আউট বিকজ অফ ওয়িং টু দ্য হেভি রেইনফল, কারণে, কী কারণে? দ্য হেভি রেইনফল, প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আমি বাইরে যেতে পারি না, আই কুড নট গো আউট। অ্যাজ সিন্স দ্য ওয়েদার ওয়াজ রাফ, যেহেতু আবহাওয়াটা খারাপ ছিল, এই যেহেতু আবহাওয়াটা খারাপ ছিল, এই সেহেতু সাবঅর্ডিনেট, আরেকটা বিষয় আমি তোমাদের বলি, দুইটা ক্লোজের মধ্যে সাবঅর্ডিনেট ক্লোজের আগে সাধারণত এই লিঙ্কার্সগুলো ব্যবহার হয়ে থাকে। হি ক্যান্সেলড আওয়ার জার্নি বিকজ অফ হিজ হার্ড লেবার অ্যান্ড পারসিভারেন্স, ইসমাইল হোসেন সাকসিড ইন লাইফ, কঠোর পরিশ্রম এবং সংযম থাকার কারণে ইসমাইল হোসেন, সে কঠোর পরিশ্রম থাকার কারণে সে তার জীবনে সফল হয়েছে। এই যে বিকজ অফ, কারণে, আই ওয়েন্ট টু হিজ হাউস বিকজ বা অ্যাজ ফর আই ওয়াজ ইনভাইটেড,
যেহেতু আমাকে ইনভাইট করা হয়েছিল, তাই আমি তার বাসায় গিয়েছিলাম। আই কুড নট গো টু স্কুল অন অ্যাকাউন্ট অফ মাই ইলনেস। এটা খুব কমন একটা সেন্টেন্স, গুরুত্বপূর্ণ একটা সেন্টেন্স। অসুস্থতার কারণেই আমি স্কুলে যেতে পারি নাই। এরপর আমরা পরবর্তী রুলসে চলে যাচ্ছি, 50 নাম্বারস রুলসে। ইন অ্যানি ওয়ে বা অ্যানি হাউ, অল বাই মিনস, যে কোনো উপায়ে বা যে কোনোভাবে, যে কোনো উপায়ে বা যে কোনোভাবে এই অর্থ প্রকাশ করতে, বাংলা অর্থ প্রকাশ করতে এই লিঙ্কাসটি ব্যবহার হয় বা কানেক্টরসটি ব্যবহার হয়। ইউ আর ইন প্রবলেমস না, আই উইল হেল্প ইউ অ্যানি হাউ। যে তুমি সমস্যায় আছো, তুমি এখন সমস্যায় আছো, আমি যে কোনো উপায়ে তোমাকে সাহায্য করব। উই উইল মেক দ্য প্রোগ্রাম সাকসেসফুল বাই অ্যানি মিনস, বাই অল মিনস, যে কোনো উপায়ে বা যে কোনোভাবে আমরা আমাদের কাজটা আমরা সাকসেসফুল করব। এখানে একটা বেশি আছে প্রোগ্রামে, তো এনিভাবে। সি নাম্বার, দ্য প্রবলেম ইজ সিরিয়াস, ইন এনি ওয়ে উই হ্যাভ টু সলভ ইট, যে কোনোভাবে সমস্যাটা সমাধান করতে হবে। তো এই ছিল 50 নাম্বার রুলস। এরপর আমরা 51 নাম্বার রুলসে যাচ্ছি। অ্যানাপ টু, অ্যানাপ টু মানে যথেষ্ট, পর্যাপ্ত বা যথেষ্ট। বাংলা যে সেন্টেন্সের মধ্যে পর্যাপ্ত বা যথেষ্ট প্রকাশ করবে, অর্থ প্রকাশ করবে, সেই সেন্টেন্সে এই লিঙ্কাসটি বা বোঝাবে। শি ওয়াজ নট মেরিটোরিয়াস অ্যানাপ টু গেট জিপিএ 5, মানে জিপিএ 5 পাওয়ার মতো তার পর্যাপ্ত জ্ঞান নাই, তার মানে স্বল্পতা আছে আর কি। দ্য গার্ল ইজ ইন্টেলিজেন্স অ্যানাপ টু আন্ডারস্ট্যান্ড দ্য কোশ্চেন, সে এই বিষয়টা বোঝার জন্য সে যথেষ্ট মেধাবী, পর্যাপ্ত মেধা আছে এই বিষয়টি বোঝার জন্য। হি ইজ নট স্ট্রং অ্যানাপ টু ক্যারি দ্য লোড, সে পর্যাপ্ত শক্তিশালী না যে বোঝাটা বহন করতে পারবে। এরপরে 52 নাম্বার রুলসে আমরা যাচ্ছি। অলদো, যদিও, এটা সিম্পল কমপ্লেক্সও আছে, আবার তোমাদের হচ্ছে এই কমপ্লিটিং সেন্টেন্সও আছে, আবার রাইট ফর্ম ভার্বও আছে। সুতরাং যারা রাইট ফর্ম ভার্ব বা কমপ্লিটিং সেন্টেন্স ভালো বোঝো তাদের জন্য অলদো বুঝতে কোনো সমস্যা নেই। দুটি বিপরীত ধর্ম ক্লোজকে যুক্ত করতে এই লিঙ্কার্স ব্যবহৃত হয়। দো ওয়ার্ক হার্ড হি কুড নট গেট জিপিএ 5, দো দ্য ম্যান ইজ রিচ হি ইজ নট হ্যাপি, দে কুড নট ক্যাচ দ্য ট্রেন অলদো দে হারিড এ বিট। তার মানে যদিও, দুটি বিপরীত অর্থ প্রকাশ করার ক্ষেত্রে এটা বসে। ইনস্পাইট অফ বা ডিসপাইট, সত্ত্বেও, কোনো কিছু সেন্টেন্সে ক্লোজের সঙ্গে সাধারণতই ব্যবহার হয়ে থাকে। দুটি ক্লোজ বা ফ্রেজকে যুক্ত করে এই সেন্টেন্সটি ব্যবহার হয়। ইনস্পাইট অফ হিজ হার্ড লেবার কাউসার কুড নট রিচ হিজ গোল, হি অ্যাটেন্ড দ্য মিটিং ডিসপাইট বিং সিক, অসুস্থ থাকার সত্ত্বেও সে মিটিংয়ে অংশগ্রহণ করেছিল। ইনস্পাইট অফ হিজ ইলনেস হি অ্যাটেন্ড দ্য মিটিং, অসুস্থ থাকার কারণেও সে মিটিংয়ে অংশগ্রহণ করেছিল। তারপরে হচ্ছে আমরা চলে আসছি 54 নাম্বার রুলসে। ওয়ান্স আপন এ টাইম, ম্যানি ডেজ এগো, লং এগো, ইন অ্যানসিয়েন্ট টাইম, ইন দ্য পাস্ট। এটা এই পাস্ট ইনডিফিনিট টেন্সে সাধারণত ব্যবহার হয়ে থাকে। আমি একটা বিষয় তোমাদের বলে দিই, এগুলি সাধারণত পাস্ট ইনডিফিনিট টেন্সে ব্যবহার হয়ে থাকে। একদা, অনেক দিন আগে, অনেক দিন আগে, অতীতে ঘটেছে এমন ঘটনার কাজ প্রকাশ করতে এই লিঙ্কার্সগুলি ব্যবহার হয়। ওয়ান্স আপন এ টাইম দেয়ার ওয়াজ এ পাওয়ারফুল কিং ইন বাংলাদেশ, একদা এক সময় বাংলাদেশে একজন শক্তিশালী, ক্ষমতাশালী রাজা ছিলেন। ওয়ান্স আপন এ টাইম, মেনি ডেজ এগো, লং এগো, in ancient time there lived a king who was fond of knowing his future from astrologers. সম্পূর্ণ পাস্ট ইনডিফিনিট টেন্সে বসেছে। ইন দ্য পাস্ট উই হ্যাড মাস বাট নাও উই হ্যাভ ভেরি লেস, অতীতে আমাদের অনেক কিছুই ছিল, এখন আমাদের কিছু নেই বললেই চলে, এরকম অর্থ প্রকাশ করতে বসে। এবারে তারপরেও, মানে তারপরেও, তথাপি, বিপরীত ধর্ম বা বিপরীত ভাব প্রকাশে কোনো কাজ, ঘটনা, বৈশিষ্ট্য প্রকাশ করতে এই কানেক্টরসই ব্যবহার হয়। আই টোল্ড হিম সেভারাল টাইমস টু কমপ্লিট দ্য ওয়ার্ক ইয়েট হি ডিড নট ডু ইট, আমি তাকে কয়েকবার বলেছিলাম কাজটি করার জন্য, তারপরেও সে কাজটি করে নাই। ম্যানি থিংস আর চেঞ্জিং নাও ইয়েট পিপল আর হিয়ার স্টিল কোয়াইট পোলাইট অ্যান্ড ফ্রেন্ডলি। খুব সুন্দর একটা সেন্টেন্স। ম্যানি থিংস আর চেঞ্জিং নাও, অনেক বিষয় এখন পরিবর্তন হচ্ছে।
তারপরও পিপল আর দেয়ার স্টিল কোয়াইট পোলাইট অ্যান্ড ফ্রেন্ডলি, এখনও মানুষ ভদ্র এবং গুরুত্বপূর্ণ আচরণ ব্যবহার করছে। হি ইজ পোর ইয়েট হি ইজ হ্যাপি, সে দরিদ্র তথাপি সে সুখী, দরিদ্র তথাপি সে সুখী, তারপরেও সুখী, এই প্রকাশ করতে বসছে। অ্যাজ ইফ বা অ্যাজ দো, অ্যাজ ইট ওয়ার, যেন কারো কাজ কোনো কাজ ঘটনায় দেখে কিছু মনে হলে, তাই এই কানেক্টরস ব্যবহার হয়ে থাকে যেন অর্থ প্রকাশ করতে। অ্যাজ ইফ যেমন, যেন। হি টক্স অ্যাজ ইফ হি ওয়ার এ গ্রেট স্কলার, যেন সে এমনভাবে কথা বলছে যেন সে একজন বিখ্যাত স্কলার, দার্শনিক বা জ্ঞানী। দে শাউটেড অ্যাজ ইফ দে হ্যাড সিন এ গোস্ট, তারা চিৎকার করতেছিল যেন মনে হচ্ছে তারা একটা ভূত দেখেছে। দ্য সান ইজ অ্যাজ ইট ওয়ার দ্য ল্যাম্প অফ দ্য ইউনিভার্স, মনে হচ্ছে যে পৃথিবীতে সানটাকে মনে হচ্ছে যে একটা বাতির মতো দেখা যাচ্ছে। ডি নাম্বার, হি টক্স অ্যাজ ইফ হি ওয়ার এ ম্যাড, সে এমনভাবে কথা বলছে যেন সে একজন পাগল। এইভাবে অ্যাজ ইফ অ্যাজ দো বসে। তো আমরা 47 নাম্বার রুলসে একটু যাচ্ছি তোমাদের সহজ হওয়ার জন্য। টু দ্য লাস্ট, টিল দ্য ইন, টু দ্য সুজ, ক্লোজ, শেষ পর্যন্ত যা করা হয়েছে বা হবে এমন কাজ ঘটনা শিকার শেষে এই লিঙ্কার্সগুলো বসে। যেমন অল দ্য অডিয়েন্স আর প্রেজেন্ট টিল দ্য ইন্ড, দেখো টিল দ্য ইন্ড, শেষ পর্যন্ত সবাই উপস্থিত ছিল। উই ফোর্ট টু দ্য লাস্ট টু সেভ আওয়ার কান্ট্রি, শেষ পর্যন্ত আমরা যুদ্ধ করেছিলাম দেশকে বাঁচানোর জন্য। হি ওয়াজ প্রেজেন্ট ইন দ্য মিটিং টিল দ্য এন্ড, শেষ পর্যন্ত মিটিং এসে উপস্থিত ছিল। দ্য মার্টার ফোর্ট এগেনস্ট দ্য ইনভেডিং পাকিস্তান আর্মি টিল দ্য এন্ড বা টু দ্য লাস্ট, শেষ পর্যন্ত পাকিস্তান আর্মিকে পরাজিত করার জন্য শহীদেরা যুদ্ধ করেছিল, মুক্তিযোদ্ধারা বা শহীদেরা। দ্য ফাংশনস কেম টু দ্য ক্লোজ অ্যাট 6 PM, 6টা শেষ পর্যন্ত 6-এ অনুষ্ঠানটি শেষ হয়েছিল। তো আমরা এখানে বিষয়টা বুঝতে পেরেছি, শেষ পর্যন্ত প্রকাশ করতে আমাদের এই লিঙ্ক কাজটি বসে। তো আমাদের শেষ রুল ছিল হলো 57। আমি তোমাদের জন্য এই যে রুলসটা প্রায় 57টা রুলস আমি তোমরা এটা আমার ফেসবুকের পেজের লিঙ্কে, নয়ন একাডেমির লিঙ্কে সম্পূর্ণ শীট আকারে তোমরা পেয়ে যাবে। তোমাদের যদি প্রয়োজন মনে হয় তোমরা সেখান থেকে কপি করে নিতে পারবা। এই কানেক্টরস বা লিঙ্কের যে 57টা রুলস আমি এখানে তোমাদের দেখালাম, এটা সম্পূর্ণ লিঙ্কটা তোমরা ফেসবুকে গিয়ে তোমরা নয়ন একাডেমিতে তোমরা আমার এই শীটটি পেয়ে যাবে, যাতে তোমরা এখান থেকে তোমরা চাইলে এখানে কপি করে নিতে পারবে আমার ফেসবুক লিঙ্ক থেকে। সেখান থেকে তোমরা কপি করে নিয়ে আমার নয়ন একাডেমিতে তোমরা এখানে এই প্রত্যেকটা শীটই তোমরা পেয়ে যাবা নয়ন একাডেমিতে। এটা আমার একটা ফেসবুক পেজ, এখানে তোমরা সবগুলো শীটই পাবা। পাংচুয়েশান আছে, তারপরে দেখো ইংলিশ ল্যাঙ্গুয়েজ মডিফায়ার, হ্যাঁ, তারপরে বিভিন্ন ধরনের শীট তুমি এখানে পাবা। প্যাসিভ রিলেশনশিপ এখানে বিভিন্ন পাবে তোমরা, এখানে একটার পর এখানে পাবে, একটার পর একটা অসংখ্য আছে। ভয়েসের শীট আছে, হ্যাঁ, তারপরে তোমরা কন্টেন্টস আছে এখানে, ল্যাঙ্গুয়েজ মডিফায়ার, তারপরে রিমেম্বার কিছু বিষয় এখানে আছে, ডিগ্রি, এখানে সব কিছু তোমরা পাবে আর কি। কমপ্লিটিং সেন্টেন্স, এই যে কমপ্লিটিং সেন্টেন্সে এই সুন্দর রুলস এখানে একটা কপি আছে, তোমরা জাস্ট এখান থেকে কপি করে নিতে পারবে। তো এই পেজটাতে তোমরা লাইক করে রাখবে, তোমাদের যাতে উপকার হয়। আমি তোমাদের জন্য এখানে জাস্ট ইংলিশের যতগুলো শীট আছে তোমরা এখান থেকে নিতে পারবা। তো ধন্যবাদ তোমাদেরকে। সর্বশেষ আমি তোমাদেরকে আবারও বলতে চাই, যারা তোমরা এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশের নোটিফিকেশান বেলটাকে অল করে রাখবে, যাতে তোমরা যে কোনো ভিডিও সবার আগে পেয়ে যাও। এবং অলরেডি তোমরা যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।